হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঋষি বঙ্কিম শিল্পোদ্যানে, অর্থাৎ নৈহাটি ইন্ডাস্ট্রিয়াল পার্কে। এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রিজ আছে এবং বর্তমানে নতুন একটি ইন্ডাস্ট্রি এখানে গড়ে উঠতে চলেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফ্যাক্টরি হচ্ছে এবং এটি একটা আইসক্রিম ফ্যাক্টরি এবং এখানে আইসক্রিমের উৎপাদন হবে। আপনারা ভালো করে দেখুন যে এখানে কনস্ট্রাকশন অনেকটাই এগিয়ে গেছে। বিগত 3 মাস যাবত এখানে কাজ চলছে। আমি ভিতর দিকটা একদম যেতে পারছি না, কারণ অতটা যাওয়া যাবে না, তাই বাইরে থেকেই দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এর কনস্ট্রাকশন আপডেট কতটা। এটা হচ্ছে বাইরের দিকটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বাউন্ডারি এবং এইটা হচ্ছে গেটটা, আপনারা দেখতে পাচ্ছেন গেটটা। এবং if anyone from the industry field is watching my video, I earnestly request to you to visit Rishi Bankim Shilpaudyan, and you will definitely find a best place to invest and set up an industry here, because the road connectivity, the railway connectivity, the airport connectivity and the electricity facilities all are very awesome, and it is the ideal place to invest. Kollani is nearby and Rajarat is just 30 kilometers from here. So come and invest and be with Bengal, because Bengal means business. So সকলে ভালো থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং এখানে অবশ্যই দেখে যাবেন যে এখানে কি হচ্ছে না হচ্ছে, সচক্ষে এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।